হোয়াটসঅ্যাপ গাইস, ওয়েলকাম টু অ্যানাদার ভিডিও অফ হ্যাপি রং। আজকে আপনাদের একটা জিনিস শেখাবো, যেটা হচ্ছে কম্পিউটার অফ হয়ে গেলে কী করবেন। কম্পিউটার যদি না চলে তাহলে কী করবেন, হঠাৎ করে অফ হয়ে গেলে বা কোনো সমস্যা হলে চলে চলে কিন্তু চলে না, এইরকম করলে কী করবেন। সেটা হচ্ছে প্রথমে আপনার ঢাকনাটা খুলবেন কম্পিউটারে, খোলার পর মেমোরি কার্ডটা খুলবেন। এই যে দুইটা মেমোরি কার্ড দেখতেছেন, বুঝছেন, হার্ড ডিস্ক থেকে এই জয়েন্ট দুইটা সাতা পোর্ট আর একটা হচ্ছে মেন, যেটা ওই দুইটা খুলবেন। খোলার পরে একটা মেমোরি কার্ড খুলবেন, তারপর কম্পিউটারটা স্টার্ট করবেন। স্টার্ট করলে ঠিকঠাক মতো চলবে, না চললে ভাববেন অন্য কোনো সমস্যা। নর্মালি যে সমস্যাটা হয় সেটা না, আরও ডিপ সমস্যা। তো নর্মাল সমস্যা হলে আপনি মেমোরি কার্ডটা খুলবেন, হার্ড ডিস্কটা খুলবেন, হার্ড ডিস্কের পোর্টগুলো খুলবেন, হার্ড ডিস্ক খুলতে হবে না, পোর্টগুলো খুলবেন। দেন স্টার্ট দিয়ে বন্ধ করবেন, সুইচ অফ করে আবার এগুলা জয়েন দিবেন। আবার যদি না চলে দ্বিতীয় মেমোরি কার্ডটা খুলবেন, এইভাবে হার্ড ডিস্ক একবার লাগাবেন, একবার খুলবেন, এইভাবে ট্রাই করে। যারা নতুন মেমোরি কার্ড খুলতে পারে না তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে সাদা বাটন আছে এটা, আর উপর একটা সাদা বাটন আছে, দুইটা একসাথে ধরে দুই পাশে চাপ দিলেই খুলে যাবে। আবার লাগাবেন ঠিক একইভাবে। মেমোরি কার্ড উল্টা লাগবে না, জোরে চাঁদা দিলে ভেঙে যাবে, তাই কীভাবে খুলছেন ওইভাবে ঠিকভাবে লাগাবেন। উল্টা লাগালে ভেঙে যাবে। ওই পোর্টের ক্ষেত্রে একই সিস্টেম, উল্টা লাগালে ভেঙে যাবে। বেশি চাঁদাচাঁদি করবেন না, যেভাবে ইজি হয়ে সুন্দরভাবে লেগে যাবে। আর লাগানোর সময় দুইটা সাদা বাটন একসাথে দুই পাশ থেকে চাপ দিতে হবে, একই সিস্টেমে খুলতে হবে, একই সিস্টেমে লাগাতে হবে। তারপর কম্পিউটার স্টার্ট দেবেন। আমার কম্পিউটার মাত্রই সমস্যা হয়েছিল, আমি যাই হোক প্রবলেমটা জানতাম না, ফেস করলাম। সো আশা করি আপনাদেরও কাজে দিবে। সো আই হোপ ইউ গাইস এনজয় দিস ভিডিও, আর সাবস্ক্রাইব করবেন এরকম আর নতুন নতুন আপডেট জানতে। ধন্যবাদ।